এমনি কি মাছ উঠে? মাছ মনে লাগছে। ও, দেশের বাড়ি কোন ডিস্ট্রিক্ট? ও, মাছ মারতে কি ডেলি আসেন নাকি? দেশে কত বছর ধরে? হ্যাঁ হ্যাঁ, 7 বছর। মাশাআল্লাহ। এই লোকটার 11 বছর। এদিকে আপনার চেহারাটা দেখি একটু। আপনার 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 চেহারা। আপনি আপনি কি লাবলু মামার চিনেন? লাবলুর চিনেন, এই যেখানে যে থাকতো? কি কোম্পানি কাজ করেন? হ্যাঁ। হুম। কি কোম্পানি কাজ করেন? আর আপনি? আচ্ছা ভাই, আপনি কি কোম্পানিতে কাজ করেন? গালার দেখা দাঁড়াইছেন কে? ও, কিরকম সুখ সুবিধা? ও, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, নিচে দাঁড়ান, আসতেছি আমি। নিচে আসছি। এই একটা, আরে এই তো সাপের মতো দেখা যায় মাছ। দেখি ভাই। আচ্ছা। হুম, দেখি। ওই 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 ওয়াও, ইটস নাইস। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা স্বাদও আছে। দেখি হাত টাত কাটেন না। আচ্ছা, চলবো, খাওয়ার যোগ্য হয়েছে, অসুবিধা নাই। দেখেন একটু চেষ্টা করেন, যদি হয় তাইলে। মাছ মারে কি টুনা ফিশ দিয়ে, পচা ফিশ দিয়ে। ওইখানে আপনারা ওইখান থেকে ধরতাম তো, ওটা ভেঙে গেছে ওইখানে। এ পিচ্চিরা চলো।